আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফরিদপুর ফিশিংয়ের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমরা এখন ফ্রেশ পিঁপড়ার ডিম সংগ্রহ করার পর পদ্মায় মাছ শিকারের জন্য প্রস্তুতি চলতেছে। ফুল ফ্রেশ আমরা মাছ ধরার জন্য আমাদের কাঙ্ক্ষিত স্পটে চলে আসি। একটু পরে বসবো। এই স্থানটি হলো ফরিদপুরের পদ্মা নদী এবং সাদিপুর বাজারের পিছনে আর কি অবস্থিত এই জায়গাটা। এই যে আমরা আমাদের নির্দিষ্ট পয়েন্টে বসে গেছি। এই যে সেপ রেডি করতেছে এখনই বসি পিঁপড়ার ডিম। নদীর কালীবাউস মাছ ধরার জন্য আমরা পিঁপড়ার ডিম একটি করে গেতে বড়শিতে ট্রাই করতেছি, কিন্তু নদীতে খুবই খারাপ অবস্থা। কোনো মাছের ওয়াশও দেখি না, খাওয়ারও পরিস্থিতি খুবই খারাপ। দেখতে থাকুন। এত সুন্দর টোক করেও কোনো কাজে লাগলো না, এটাই খুবই দুঃখজনক। আপনারা সকলে দেখতে পাচ্ছেন এটি হলো অন্য একটি স্থান। আমার ওই স্থানটি পরিবর্তন করছি। এখানে একটা খাওয়া পাইছিলাম, কিন্তু হিটটা ভুলবশত মিস হয়ে গেছে। আমার সামনে যে আরও দুইজন আছে, ওনারাও ধরতেছে। উনি একজন একটা কালীবাউস পাইছে, একটু পরে দেখাই দিছি। আমরা আজ মাত্র 2 ঘন্টা টাইম হাতে নিয়ে এসেছিলাম, কোনো মাছ পেলাম না। দুঃখিত আর কি। নদীতে আর কি এত কম সময় হাতে নিয়ে আসলে মাছ হয় না সাধারণত। সমস্যা নাই, আমরা আবারও চেষ্টা করব, ইনশাআল্লাহ বড় মাছ ধরবো। আপনারা সকলেই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।